আসসালামু আলাইকুম। ফোর্ড ফ্লেক্স এটার কমপ্লেন, গাড়ি স্টার্ট হয় না। তো এখন এটা চেক করব। এটা রং সেলফ হয়, এমন মনে হয় যে গাড়ি স্টার্ট হইব প্রবলেম। তো দেখুন আপনারা, কানেকশন হওয়ার পজিশন নেই কিন্তু হয় না। তো এখানে নিচে ফিউজ আছে, ফিউজগুলো চেক করছি, এখানে বরাবর আছে, আর এখানে ফুয়েল পাম্পের ফিউজ নাই, তারপরে চেক করে নিছি। তো এখান থেকে চেক করে নিছি যে এখানে ফিউজ আছে কি না আছে। তো এখানে একটা ফুয়েলের রিলি আছে, ওটা চেক করে নিছি, এটা বরাবর আছে। আর কিছুদিন আগে এটা যেহেতু আমরা ফুয়েল পাম্প ফিউজওয়ালা ঢালছিলাম, তো তারপর এটা নিচে যা চেক করছি, ডাইরেক্ট লাইন দেওয়ার পরে স্টার্ট হয়ে যায় গাড়ি, কিন্তু এইভাবে সেলফে স্টার্ট হয়ে যাচ্ছে না। তো এটা আর সব লাইন চেক করা হয়েছে। তো এটা যে ফুয়েল কন্ট্রোল, এটাতে আমাদের ডাউট ছিল, তো এই জন্য এটা এখন খুলবো। আর এটা রাইট সাইডের পিছনের দরজার সামনেই দেখে নিচ্ছি, এখানে বোল্ট আছে 8 নম্বর, এই বোল্ট খুলে নেবেন। এটা বিলকুল এটার কভারের নিচে, আর খোলা তেমন একটা ঝামেলা না। বোল্ট খোলার পরে এটা ভালো করে ধরে বাইরে থেকে খিঁচতে হইব। দেখেন এরকম নিচে পুরোটা খুললে, নিচে টান দিলে এটা খুলে যায়। আর এটাই ফুয়েল কন্ট্রোল মডিউল। আর যেহেতু আমরা ফুয়েল পাম্প ডাইরেক্ট করার পর গাড়ি স্টার্ট হয়ে গেছে, আর ফুয়েল রিলি ঠিক আছে, কাজ করে বরাবর, তাই এটা ডাউট করছি। তো আমরা এটা ফিটিং করে নিছি। এটা পুরাতনটা, নতুনটা ফিটিং হয়ে গেছে। এখানে ফিটিং করা আছে। তো এখন গাড়ি স্টার্ট করে দেখবো। এখন গাড়ি স্মুথ আর স্টার্ট হয়ে গেছে। তো আমি বন্ধ করে কয়েকবার স্টার্ট করে দেখছি, সমস্যা নাই, চালিয়ে দেখছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।